हाँ हंसी बन गए हाँ बने बन गए तुम मेरे आसमां मेरे ज़मीं बन আরে বন্ধু কেমন আছিস? এই তো ভালো আছি। তুই ভালো আছিস? হ্যাঁ ভালো আছি। এখানে ঘুরতে আসছিস? ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো। तेरे ना हाँ हम बदलने लगे गिरने আচ্ছা অরিক, আমাকে একটা কথা বলো তো, বিয়ের আগে তুমি কত সুন্দর ছিলে, এখন তোমার চেহারার কি হাল? তোমাকে নিয়ে কোথাও যেতেও পারি না। আমার বন্ধুর বউটা দেখো কত কিউট, তোমার দিকে তাকাও একবার। তোমাকে দেখেও না আমার কোনোভাবে ফিলও আসে না। তুমি কিভাবে থাকো সব সময়? মানুষ পরিবর্তন হয়, মানা যায়, সমস্যা নেই, বাট তোমার মতো এত পরিবর্তন আমি আসলে নিতে পারছি না। শোনো রোহান, বিয়ের আগে আমি সুন্দর ছিলাম কারণ আমি নিজের যত্ন করতাম। আমি আমার বাবার বাড়িতে ছিলাম, খেতাম, ঘুমাইতাম আর মাঝে মধ্যে তোমার সাথে কথা বলতাম। এইটুকুই ছিল আমার কাজ। আমি এইটুকের মধ্যেই সীমাবদ্ধ ছিলাম। বিয়ের পর একটা নারীর দায়িত্ব বাড়ে, আমারও বেড়েছে। আগের মতো আর আমি নিজেকে সময় দিতে পারি না, কারণ আমি সময় দেব কিভাবে? সংসার সামলিয়ে, বাচ্চা সামলায়ে, শ্বশুর শাশুড়ির সেবা করে, রান্না বান্না করে নিজেই থাকি ক্লান্ত। সবকিছু গুছিয়ে উঠতে উঠতেই বেজে যায় রাত 12টা। একটা সপ্তাহে একটা দিন বের হই, তাও কত তাড়াহুড়া করে। বিয়ের আগে অফুরন্ত সময় ছিল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতাম, চেহারায় কত আঁকিবুকি করতাম। আর এখন তো আয়নার সামনে দাঁড়ানোরও সময় পাই না। নিজের কাছে যেটা নেই সেটা অপরজনের কাছে থাকলে সেই জিনিসটাই তখন নিজের কাছে ভালো লাগে, সেই জিনিসটাই তখন নিজের চোখে সুন্দর লাগে। আমি হয়তো তোমার চোখে সুন্দরী না, কিন্তু কারো না কারোর কাছে ঠিকই সুন্দরী। আর তোমার বন্ধুর বউয়ের কথা বলছো, সবেমাত্র তাদের বিয়ে হয়েছে, আর 5টা বছর যেতে দাও। তুমি যদি আমার সাথে সুখী না থাকতে পারো তাহলে আমাকে ছেড়ে দাও, আমার সমস্যা নাই। তোমাকে নিয়ে আমার কোনো আক্ষেপ নাই। আমি চাই তুমি সুখে থাকো, ভালো থাকো। আমাদের পরিবারের জন্য অনেক কষ্ট করো তুমি, আমার জন্য অনেক শ্রম দাও, নিজের যত্ন না নিয়ে আমাদের পরিবারের খেয়াল রাখো। আসলে আমার বুঝতে অনেক বড় ভুল হয়ে গিয়ে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।